ভিউয়ার্স এই ফ্যানটা কিন্তু টাইমার আছে 1 আওয়ার 3 আওয়ার এন্ড 6 আওয়ার কত সুন্দরভাবে চলতেছে। লাইটটা আপনারা চাইলে লাইটটা অফ করতে পারবেন, লাইটটা অন করতে পারবেন, শুধু লাইটটা চলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ট্যাটাসের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখেন রাজকীয় সিলিং ফ্যান, একদম রাজকীয়। যারা ঝাড়বাতি এন্ড সিলিং ফ্যান একসাথে একসাথে দুইটা চাচ্ছেন তাদের জন্য এই ফ্যানটা অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যান। ফ্যানটা দেখেন একদম মেটালের, সম্পূর্ণ মেটালের। বডিটা দেখেন, বডিটা কত সুন্দর, রাজকীয় বডি, একদম রাজকীয় কালার, একদম এই দেখেন ফ্যানটার এই পাশের ডিজাইনটা, পাখার ভিতরের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাতা একটা, একদম রাজকীয় ফ্যান। আপনারা চাইলে এই বাল্বগুলি আপনাদের ইচ্ছা মতো কালারে ইউজ করতে পারবেন। একদম গ্লাস এবং মোটা পুরো গ্লাস এবং এবিএস, পাখাটা হলো এবিএস। যারা আসলে ভালো বাতাস এবং লাইটিং এর ফ্যান চাচ্ছেন তাদের জন্য এলমা ব্র্যান্ডের মালয়েশিয়ান এই ফ্যানটা অনেক ভালো হবে। ভিউয়ার্স দেখেন ফ্যানটা কিন্তু 5টা প্লেট, 5 পাখা এবং 52 ইঞ্চি ফ্যান। পাখাগুলি দেখেন এবিএস এর পাখা, পাখাগুলি এবিএস এর পাখা এবং ডিজাইনটা কি একদম রাজকীয় ডিজাইন এবং কমপ্লিট মেটাল, 100% কপার ওয়্যার। ভিউয়ার্স দেখেন ফ্যানের এই সাইডটা, এই নিচের এই যে ডিজাইনটা আছে না, এই ডিজাইনটা একদম 100% মেটাল। একদম এই ভিতরের সাইডটা দেখেন ডিজাইনগুলি একদম রাজকীয় ডিজাইন এবং মেটালিক। প্রত্যেকটা বডিটা সব জায়গায় মেটাল এবং আপনি উপরের যে জায়গাটা আসলে ফাঁকা, এই জায়গা থেকে আপনি ক্যানাফিটা লাগাইতে পারবেন। দেখেন ক্যানাফিটা কত সুন্দর একটা ক্যানাফি। দেখেন এলমা ইউকে, এলমা আসলে ইউকে একটা কোম্পানি, বাট এটা মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসে। মালয়েশিয়ান ব্র্যান্ডের ফ্যান এলমা, অনেক বেটার কোয়ালিটির ফ্যান, 5 পাখার ফ্যান। আমরা সবচেয়ে বিষয় হচ্ছে দেখেন পাখাটার ডিজাইনটা, এটা কিন্তু মেটাল। তো ভিউয়ার্স দেখেন ফ্যানের রিমোটটা দেখেন কত সুন্দর একটা রিমোট এলমার, এবং লাইটটা আপনারা চাইলে লাইটটা অফ করতে পারবেন, লাইটটা অন করতে পারবেন, শুধু লাইটটা চলবে। আবার যদি আপনারা ফ্যানটা চালাতে চান, দেখেন আমরা সিরিজ লাইনে চালাইছি, একদম ফ্যানটা দেখেন কত সুন্দরভাবে চলতেছে। আপনারা চাইলে এটা 3টা অপশন আছে, আপনি হাই করতে পারবেন, মিডিয়াম করতে পারবেন, লো করতে পারবেন। ভিউয়ার্স এই ফ্যানটা কিন্তু টাইমার আছে 1 আওয়ার 3 আওয়ার এন্ড 6 আওয়ার। আপনারা চাইলে টাইমারের মাধ্যমে ফ্যানটা অফ হয়ে যাবে। টাইমার সেটিং করে রাখলে 1 ঘন্টার মধ্যে অফ হয়ে যাবে। আপনারা যদি চান 3 ঘন্টা অফ করতে, 3 ঘন্টা অফ হবে। 6 ঘন্টা চাইলে 6 ঘন্টা অফ হবে। ভিউয়ার্স দেখেন ফ্যানটা এখন আমরা কিন্তু সিরিজ লাইনে একদম লোতে রাখছি, অনেক বাতাস, দেখেন প্রচুর বাতাস ফ্যানটায়। ডিজাইনটা কত সুন্দর দেখাইতে যেতেছে, দেখেন রাজকীয় একটা ডিজাইন। আপনারা চাইলে বাল্বগুলি আছে না, বাল্বগুলি আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনারা ইচ্ছা মতো বাল্ব লাগাইতে পারবেন, যে কোনো কালার লাগাইতে পারবেন। তো ভিউয়ার্স আমি আবার অফ করতেছি ফ্যানটা, দেখেন। এরপরে আপনারা চাইলে লাইটটা অফ করে দিতে পারবেন, আবার লাইটটা চলবে। এটা কিন্তু লাইটটা কিন্তু ঘুরবে না, ওটা লাইটটা যে জায়গায় আছে স্টিল থাকবে। রাজকীয় একটা ডিজাইনের ফ্যান। ভিউয়ার্স এই ফ্যানটা দেখেন 5টা লাইট আছে, 5টা লাইট ইউজ করতে পারবেন। আপনারা 5টা লাইটে 5 কালার ইউজ করতে পারবেন। আপনারা চাইলে 5টা লাইট 5 কালার ইউজ করতে পারবেন। আপনারা চাইলে 1 কালার ইউজ করতে পারবেন। 5টা পাখা দেখেন, 5টা পাখা কি একদম রাজকীয় 5টা পাখা। এই ডিজাইনটার সাথে বডির ডিজাইনটা একদম মেসিং করা, দুটো জিনিস একদম মেসিং করা, এবং 100% কপার ওয়্যারের ফ্যান এবং ডাবল বেয়ারিং এর ফ্যান। ভিউয়ার্স এই ফ্যানটা আসলে যারা আসলে লাইটিং এবং ভালো বাতাসের ফ্যান চাচ্ছেন তাদের জন্য এই ফ্যানটা অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যান হবে। ভিউয়ার্স এই ফ্যানটা আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস আছে স্টারস ইলেকট্রনিক্স, 409 নিউ মার্কেট, ঢাকা। আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের পছন্দ মতো ট্রান্সপোর্ট দিতে পারবো। ভিউয়ার্স ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি করি। আপনারা চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স স্টারস ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে কম দামে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। ভিউয়ার্স ফ্যানটা হলো মালয়েশিয়ান ইম্পোর্টেড আইটেম। সো এই ফ্যানটা যখন প্রথম আমরা সেল করছি তখন আমরা 21,500 টাকায় সেল করছি। ভিউয়ার্স আমরা এখন এই ফ্যানটার অনেক কম একটা শর্ট সময়ের জন্য আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিব। এটা খুবই কম সময়ের জন্য, ইম্পোর্টেড আইটেম, অনেক বেশি ফ্যান আসে নাই। এই ফ্যানটা আপনাদের জন্য স্টারস ইলেকট্রনিক্স এখন এই ফ্যানটার প্রাইস পড়বে 18,500 টাকা। ভিউয়ার্স 18,500 টাকা মালয়েশিয়ান এই ফ্যানটা, 5 পাখা লাইটিং ফ্যানটার প্রাইস পড়বে 18,500 টাকা। ভিউয়ার্স এই ফ্যানটা 10 বছরের ফ্রি সার্ভিসিং দেব আপনাদের জন্য। কোনো যদি সমস্যা হয় 10 বছরের ফ্রি সার্ভিসিং থাকবে স্টারসের পক্ষ থেকে, 10 বছরের ফ্রি সার্ভিসিং থাকবে এবং প্রাইস থাকবে একদম 18,500 টাকা। ভিউয়ার্স আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।